নমস্কার বন্ধুরা, সুস্বাগতম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আচ্ছা, কথা না বাড়িয়ে সেই রোটেল 02 RS02 কোথায়? হ্যাঁ, RS02 রোটেলের এটার ফার্স্ট পার্ট আপনাদের দিয়েছিলাম। দয়া করে যারা ফার্স্ট পার্ট না দেখেছেন তারা টেক বাংলা ডিজি শপ সার্চ করলেই রোটেলের এই ভিডিওটি দেখতে পাবেন। আর যারা দেখেছেন তাদের জন্য তো খুবই সুবিধে আজকের ভিডিওটি, কারণ আমি কথা দিয়েছিলাম এটা রেডি হয়ে গেলে অবশ্যই আপনাদের কাছে দেখাবো এবং আপনাদের কাছে ফলটি তুলে ধরবো। তো বিস্তারিত আলোচনা তো এর আগেই করেছি, তো আজকে তেমন কিছু বলার নেই। আজকে শুধু বলার আছে যে কি লাস্ট কি করে সলভ করলাম, তাও একটু মানে ভাষা ভাষা বলে দিচ্ছি খুব শর্টে। যে এটা একটা অ্যাম্পলিফায়ার, এটা একটা অ্যাম্পলিফায়ার, একটা এনপিএন একটা পিএনপি দিয়ে এটা ড্রাইভার স্টেজ, এই মানে এটা একটা চ্যানেল গেল, এটা একটা চ্যানেল, আর এই হচ্ছে তার ড্রাইভার স্টেজ। ড্রাইভার স্টেজে বায়াসিং ভোল্টেজের জন্য অ্যাডজাস্ট করার জন্য দুটো চ্যানেলের জন্য দুটো প্রিসেট রাখা আছে। আর এখানে যে লাস্ট এই আপনার ট্রানজিস্টার আছে, সেই ট্রানজিস্টারের এমিটার ভোল্টেজ 0.07 হবে, বলে দিয়েছি 6 থেকে 7। এটাও তাই, তার মানে প্রিসেট অ্যাডজাস্ট ঠিক আছে। এটাও তাই, প্রিসেট অ্যাডজাস্ট ঠিক যদি মানে 0.07 বা 6 থাকে তাহলে প্রিসেট অ্যাডজাস্ট ঠিক আছে, নাহলে প্রিসেট অ্যাডজাস্ট করে ওই ভোল্টেজটাকে আনতে হবে। এবং তখন দেখবেন এই অ্যাম্পলিফায়ার মানে যতটুকু গরম হওয়ার ততটুকুই গরম হচ্ছে, এক্সেস কোনো গরম হচ্ছে না। নাহলে কিন্তু এই টিউনিং যদি ভুল থাকে, এইখানের এই বায়াস ভোল্টেজের যদি ড্রাইভার বায়াস ভোল্টেজ যদি ভুল থাকে, অর্থাৎ এই প্রিসেট ভোল্টেজ মানে প্রিসেট টিউনিং যদি ঠিক না থাকে, তাহলে কিন্তু আপনার লোডও বেশি নেবে। দেখবেন যদি 100 ওয়াট সিরিজ 100 ওয়াট বাল্ব সিরিজ দিয়ে আপনারা কানেকশন করেন, তাহলে দেখবেন যে বাল্বটা অল্প হলেও জ্বলে আসে। আর এইরকম অ্যাম্পিয়ার মিটার দিয়েও দেখতে পারেন, যে এই অ্যাম্পিয়ার মিটারে আপনার 000 উপরে তো ভোল্টেজটা আপনারা জানেনই। তো সেক্ষেত্রে খুব খেয়াল রাখবেন। এটা একটা নতুন যখন অ্যাম্পলিফায়ার টেস্ট করবেন, যেমন আমরা নতুন অ্যাম্পলিফায়ার যখন বানাই তখনও কিন্তু প্রথমে সিরিজ কানেকশনই করবেন। কোনো রকম সিরিজ বাল্ব যদি জ্বলে ওঠে তাহলে ভাববেন আপনার সার্কিটে কোনো ভুল আছে, আর বাল্বটি যদি জ্বলে না থাকে তাহলে ভাববেন সার্কিট ঠিক আছে। এগুলো শর্টে, নাহলে অনেক কারণেই বাল্ব জ্বলতে পারে। তো এখানে ভোল্টেজ তো বলেছিলাম যে এখানে হচ্ছে 30 0 30 অক্স, কোনো পাওয়ার সাপ্লাই নেই। এইখানে ট্রানজিস্টার দিয়ে অক্সের পাওয়ার সাপ্লাই প্লাস মাইনাস 15 ভোল্ট, প্লাস 15 ভোল্ট মাইনাস করা হয়েছে ট্রানজিস্টারের। আর এইখানে ট্রানজিস্টার দিয়ে সাপ্লাই স্টেপ ডাউন করা হয়েছে, সেই সাপ্লাই দিয়ে এখানে কিন্তু কোনো পাওয়ার রেগুলেটর আইসি ব্যবহার করা হয়নি। তো সেক্ষেত্রে এখানে ট্রানজিস্টার ব্যবহার করে একটা 12 ভোল্ট করা হয়েছে, 12 ভোল্ট থেকে আবার এখানে 5 ভোল্ট করা হচ্ছে। সেই 5 ভোল্ট এই মাইক্রো কন্ট্রোলার বলুন আর মাইক্রো প্রসেসরে যাচ্ছে। মাইক্রো প্রসেসরের অনেক সময় মাইক্রো প্রসেসর কাজ না করলেও সেম ফল্ট হয়। প্লিজ আগের ভিডিওটা দেখবেন, নাহলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। এইখানে যে ক্রিস্টাল দেখছেন, এই ক্রিস্টাল হচ্ছে ক্লক পালস তৈরি করছে। এই ক্লক পালস যদি তৈরি না করে তা এই মানে তাহলেও কিন্তু এই সেট কাজ করবে না, অ্যাম্পলিফায়ার ঠিক থাকা সত্ত্বেও। এবং কোনো ইনপুটে আপনি কোনো সিগন্যাল পাবেন না। এই ক্রিস্টালটাও ঠিক আছে কিনা দেখতে হবে। বিভিন্ন মেগাহার্জের হয়, এক একটা মাইক্রো কন্ট্রোলার বা মাইক্রো প্রসেসরের উপরে ওটা ডিপেন্ড করে। যে প্রোগ্রামিং যখন হয় তখন কত মানে ক্রিস্টাল অসিলেটর ক্লক পালসটা কত রেখেছে তার উপরেই ডিপেন্ড করবে আপনি কত ক্রিস্টাল ব্যবহার করবেন, মেগাহার্জে করবেন কি হার্জে করবেন, কত মেগাহার্জে করবেন, তার উপরে ডিপেন্ড করবেন। যখন প্রোগ্রাম করি আমরা প্রোগ্রামে, তখন ওকে বলা হয় যে তুমি এত মেগাহার্জে তুমি হচ্ছে রান করবে আর কি। তো এনিওয়ে, এই ক্রিস্টাল সম্পর্কে বলতে গেলে অনেক কথা হয়ে যাবে, আর একদিন অন্য একটা ভিডিওতে আসবো। এই ক্রিস্টাল একটা মানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় যে কোনো কন্ট্রোলারের ক্ষেত্রে। এবং এই ক্রিস্টাল আপনারা যে সেই ব্লুটুথ ডিভাইসেও দেখতে পাবেন, অনেক কিছু যে অনেক কিছু জিনিসে ক্রিস্টাল মানে যেখানেই কোনো কন্ট্রোলার তার নির্দিষ্ট ফ্রিকোয়েন্সি ক্লক পালসে চলবে তখন কিন্তু সেখানে ক্রিস্টাল ব্যবহার হয়। এটা খুব সংক্ষেপে বললাম। এই ক্রিস্টাল সম্পর্কে বলতে গেলে অনেক কথাই আছে লাগিয়ে। তো এটা সেই প্রোগ্রাম কন্ট্রোলের আইসি, মানে আপনার ফাংশন আইসি সিলেক্ট করবে।
আর এইখানে হচ্ছে ফোনো প্রি, এখানেও হচ্ছে আপনার প্রিটাকে ডেভেলপ করেছে। আর এটা সেই বারবার বলেছি, এটা হচ্ছে অ্যাক্টিভ বেস টেবিল না, প্যাসিভ বেস টেবিল। প্যাসিভ বেস টেবিলে কোনো রকম কোনো সেমিকন্ডাক্টর ব্যবহার হয় না, জাস্ট রেজিস্ট্যান্স কিছু কন্ডেন্সার দিয়ে জিনিসটাকে তৈরি করা হয়, এবং এইটা যথেষ্ট ভালো মানে টোন কন্ট্রোল। এখানে আরেকটা জিনিস দিয়েছে দেখুন, টোন কন্ট্রোল অন অফ। এই প্যাসিভ কন্ট্রোল বলেই, প্যাসিভ টোন কন্ট্রোল বলেই সম্ভব হয়েছে। এই টোন কন্ট্রোল যদি অফ করি তাহলে কিন্তু এই যে টেবিল বেস এগুলো কোনো কিছু কাজ করবে না, মানে তখন কি হবে, অ্যাম্পলিফায়ারটা ডাইরেক্ট হয়ে যাবে উইদাউট বেস টেবিল। আর যদি টোন কন্ট্রোল অন করি, এই অন করলাম, তাহলে কি হবে, তখন এই যে প্যাসিভ বেস টেবিল আছে সেইটা থ্রু দিয়ে যাবে। সুন্দরভাবে বলার চেষ্টা করছি, আপনারাও নিশ্চয়ই বুঝতে পারছেন, না বুঝলে মানে খুব মন দিয়ে শুনবেন, নিশ্চয়ই বুঝতে পারবেন। আর এই দুটো জাম্পারের কথা বলেছিলাম, আপনাদের মনে আছে কিনা জানি না। এই দুটো জাম্পার হচ্ছে আপনার ওই প্লাস ভোল্টেজ মাইনাস ভোল্টেজ, মানে অ্যাম্পলিফায়ারের যে মেন ভোল্টেজ ডিসি ভোল্টেজটা +40 -40, এই দুটো যাতে অ্যাম্পিয়ার আর ভোল্টেজ কোনো রকম লস না হয়। এই পিসিবি নিচেও আপনার এই যে পিসিবি দেখতে পাচ্ছেন, এই পিসিবি নিচেও কিন্তু এই ফয়েল ট্র্যাক আছে। তা সত্ত্বেও এখানে জাম্পার হিসাবে খুব বেশ মোটা পাত কপারের প্লেট দিয়ে করা হয়েছে, মানে এটা খুব ভালো, মানে এতে কোনো রকম কোনো গেন মানে আপনার অ্যাম্পিয়ার লস হবে না, অর্থাৎ সাউন্ড ঠিকঠাক আসবে, দুটো চ্যানেলেই ভোল্টেজ এবং অ্যাম্পিয়ার একদম সেম পাবে, এটাই করা উচিত। এনিওয়ে এই ট্রানজিস্টারের কথা বলেছিলাম যে গরম হলে এরা ক্যারেক্টার চেঞ্জ করে, সেই ক্যারেক্টার চেঞ্জ করলে এই সাউন্ড কোয়ালিটি আরো ভালো হবে। তো যাক গিয়ে এটা যেটা ফল্ট ছিল এই কন্ট্রোলারই ফল্ট ছিল, কন্ট্রোলার থেকে কোনো সিগন্যাল পাস করছিল না। এর আগের দিন বলেছিলাম সিগন্যাল পাসের জন্য এটা আছে, আর এখানে তো আপনার সুইচ আছেই, কিন্তু এই কন্ট্রোলার সিলেক্ট করবে। আমি যখন হাত দিয়ে, এটা একটা ম্যানুয়াল আপনার ব্যান্ড সুইচ আছে, এই যখন আমি ধরুন দেখানো যাচ্ছে কিনা, আচ্ছা অন করি, সেটটাকে অন করলাম, এই দেখুন এখানে ব্লু জ্বলেছে সিডি। এবার অক্স করছি, অক্সে জ্বলছে, অক্স 2 তে জ্বললো, এইটা হচ্ছে সিলেক্ট করছে, করার পরে এখানে কন্ট্রোলারে আসছে, এই কন্ট্রোলার আবার একে দেবে এই শিফট রেজিস্টার থেকে এসে এই প্রোগ্রাম কন্ট্রোলে যাবে, অর্থাৎ ফাংশন কন্ট্রোলার। তো ওই আপনার সোনোলাইনের ওই 580 বা 520 কিন্তু এই ধরনের আইসি লাগানো থাকে। বিদেশি ম্যাক্সিমাম সেট, ইয়ামা বলুন উনকি বলুন, এসব সেটে থাকেই, ডেনোনেও থাকে এই ধরনের আইসি। এক একটা কোম্পানি এক এক ধরনের আইসি ইউজ করে, এক একটা কোম্পানির আইসি ইউজ করে। তো মেইন প্রবলেম এখানেই ছিল। তো এখন সেটটা তো আমি সেই একই ব্যাপার, পুরনো কথা বলছি, বাজিয়ে তো দেখানো যাবে না। তো সেক্ষেত্রে আপনাদের সিগন্যাল টেস্ট করে দেখাতে পারি, দেখা যাক। এই দেখুন বন্ধুরা, এটা হচ্ছে এখন সিডিতে আছে, তো আমি সিডি টার্মিনালে আমি স্ক্রুড্রাইভার লাগাচ্ছি, কোনো কপিরাইট আসবে না, করছে খালি। এবারে ধরুন আমি অক্সে দিলাম, অক্সে জ্বলছে, এরকম বিভিন্ন আমি টেস্ট করে দেখেছি। আমি একটা ব্লুটুথ ডিভাইস লাগিয়েছিলাম, আর সিডি প্লেয়ারও লাগিয়েছিলাম, দুর্দান্ত বাজছে, এই সেটের কোনো তুলনা হয় না, দুর্দান্ত ধরনের। আমরা কিন্তু এই ধরনেরই অ্যাম্পলিফায়ার বানাই, অ্যাম্পলিফায়ার পার্টটা এই ড্রাইভার বলুন বা এ বলুন, অনেক সময় পিসেট টা দেই না, তার কারণ হচ্ছে পিসেটা অনেকেই অ্যাডজাস্ট ঠিক মতো করতে পারে না বলে এইখানে এই ভ্যালু অনুযায়ী, মানে যেখানে হচ্ছে এর এমিটার ভোল্টেজ ওই 0.7 মতো থাকবে, সেই ভ্যালু অনুযায়ী আমরা এখানে রেজিস্ট্যান্স ব্যবহার করে ফেলি। এখানেও মানে ফিক্সড রেজিস্ট্যান্স, এখানেও ফিক্সড রেজিস্ট্যান্স ব্যবহার করি। যেটা এখানে হয়েছে যে কোনো সময় যদি বায়াসিং ভোল্টেজ 19-20 হয়, সেই জন্য এখানে ভেরিয়েবল রেজিস্ট্যান্স ব্যবহার করা হয়েছে। ঠিক আছে বন্ধুরা, তো সাউন্ড টেস্ট তো এই গেল। আর এখানে 3টে রিলে দিয়েছে, এই রিলে হচ্ছে আপনার ওই ওভারলোড প্রোটেকশন,
প্লাস হচ্ছে শর্ট সার্কিট প্রোটেকশন আর স্পিকার প্রোটেকশন। এখানে তো আইসোলেট কেন করেছিলাম আগের ভিডিওতে বলেছি, ভিডিও বড় হয়ে যাচ্ছে, ভিডিওটা বেশি বাড়াবো না। তো এই ছিল আজকের ভিডিও। সবাই খুব সুস্থ থাকুন, বড়দেরকে শ্রদ্ধা করুন, গাছপালা লাগান। আবার আসছি আপনাদের সামনে একটা সুন্দর ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। জয় হিন্দ, বন্দে মাতরম।